নমস্কার। কবি অভিক বসু লেখা ঢাকি কাকু। বর্ষাকালে শরৎ ঋতু, দেয় কি মনে ধরা, তবু আমায় লিখতে হবে পুজো নিয়ে ছড়া। দুর্গা নিয়ে লিখছে ঝড়া, সংখ্যা লাখ লাখ, আমার ছড়ার বিষয় এবার ঢ্যামকুড়কুড় ঢাক। মনে পড়ে পঞ্চমীর ওই শিউলি ছড়া ভরে, মা আসতেন নৌকা বেয়ে কিংবা গজে চড়ে, হঠাৎ কানে উঠত বেজে গিজদা গিজিং বোল, ঢাকি কাকু হতেন হাজির সঙ্গে কাঁসর ঢোল। জামাই কাঁথা মেয়েদের কত ঢাক বাজিয়ে জিতে, এসব নিয়ে নাচত কাকু সন্ধ্যারতিতে। বিসর্জনের আগে কাকু বোল তুলত ঢাকে, মা দিদিরা সিঁদুর নিয়ে করত বরণ মাকে। সেসব এখন স্মৃতির পাতায়, হয় না পুজো আর, নদীর কূলের মতোই ভাঙে যৌথ পরিবার। ঢাকি কাকুর বয়স অনেক, থাকে পাড়া গায়, গত পুজো গিয়েছিলাম করতে প্রণাম পায়। একলা ঘরে আছেন শুয়ে অবশ পক্ষাঘাতে, ঢাকের কাঠি আর ধরে না জোরে নিয়ে তার হাতে। বসেছিলাম কাকুর কাছে দু চার কথা বলি, জীবন নদী শুকিয়ে গিয়ে চর পড়েছে পলি। দূরের থেকে ঢাকের আওয়াজ হঠাৎ ভেসে এলো, ঢাকি কাকু আবার যেন নতুন জীবন পেল। যতই শোনে ঢাকের আওয়াজ চোখ করে জল জল, একটু পরে চোখ দুটিতে জল করে টল টল। ধন্যবাদ।